গাড়ি চালক সাহেবেরা, আপনার গাড়ির হেডলাইটের লো বিমের আলো সমন্বয় করুন। তা না হলে অন্যান্য গাড়ির চালক ও পথচারীর চোখে সমস্যা সৃষ্টি হবে। এমনকি বিপরীত দিক থেকে আগত গাড়ির চালক চোখে দেখতে না পেরে ঘটাতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই আমাদের গাড়ির হেডলাইটের লো বিমের আলো এমনভাবে সমন্বয় ও সঠিক রাখা উচিত যেন সামনে 45 মিটার জায়গা দেখা যায়। এর অধিক হেডলাইটের লো বিমের আলো উঠানো যাবে না। চালক সাহেবেরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।